দোসা স্টেশন। সুন্দর। কত করে ভাইয়া দোসা? 60। এখানে প্রাইস লিস্ট আছে। প্লেন দোসা 60, এগ দোসা 80, স্পাইসি দোসা 80, চিকেন দোসা 100, স্পেশাল 200। প্লেন দোসা দেন। 60 টাকা মূল্যের একটা প্লেন দোসা আমরা অর্ডার করেছি। তো আমরা যেহেতু এখানে নতুন এসেছি, তো প্রথমে আমরা একটা দোসা আসলে ট্রাই করে দেখব যে কেমন হয়। এটা জায়গাটা ঠিক আসলে এয়ারপোর্ট রেল স্টেশন, ঠিক তার পেছনে। এখানে অনেকগুলো আসলে স্ট্রিট ফুডের দোকানপাট রয়েছে, এর মধ্যে দোসা। এই দোসার এই দোকানটা নতুন দেওয়া হয়েছে। আমরা মানে অপেক্ষায় থাকতে আমরা দোসা বানানোটা দেখতে চাচ্ছিলাম। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে তারা দোসাটা বানাচ্ছে। তো এটা দেখতে দেখতে আমরা অপেক্ষা করব আমাদের দোসা পাওয়ার জন্য। এটা আমাদের দিছে? না এটা ফ্যামিলি দোসা। ও বেশি বড় না তো? এটা দেখছি। হ্যাঁ তো ফাইনালি আমরা আসলে দোসাটা হাতে পেয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি দোসার সাথে একটা ভাজি দেওয়া হয়েছে, একটু তেঁতুল দেওয়া হয়েছে এবং দই দেওয়া হয়েছে। তো আমরা খেয়ে দেখার ট্রাই করব যে আসলে দোসাটা কেমন হয়েছে। ভাজি দিয়ে খেয়ে দেখব প্রথমে। হ্যাঁ, এটা আসলে ভালো লাগছে। আর দোসাটা আসলে তেল বা বাটারের পরিমাণটা খুব সুন্দর মতো হয়েছে, খুব বেশি হয়নি। আর যদিও তারা বলেছে যে এটি স্পাইসি দোসা না, সেটা হলেও এই যে সবজিটা যেটা দিয়েছে সেটা কিছুটা ঝাল রয়েছে। সাথে যে দইটা রয়েছে, দইটা দিয়ে আমি খেয়ে দেখলাম, এটাও মোটামুটি ভালো হয়েছে। এবং তেঁতুলের যেটা মনে হচ্ছে যে তেঁতুলটা খাওয়া দরকার, তো তেঁতুলটা আমি শুরুই খেলাম। তেঁতুলটাও ভালো হয়েছে, কারণ ওনারা হয়তোবা নতুন দোকান দিয়েছে, এই জন্য দোসা স্টেশন, এই জন্য হয়তোবা মানটা ভালো রাখাতে ট্রাই করছে।